শরণ করে চুরো করে গান রহিমুর রহমান আল্লাহ তুমি মেহরবান তুমি সত্যি দয়াবান ও মাওলা গো দয়াল নবী পাক পাঞ্জাতন তার পাইতে হাজার সালাম নিবেদন করি সালাম নিবেন দেশবাসী ও বন্ধু হে টাঙ্গাইল জেলায় হইয়াছিল মর্মান্তিক ঘটনা ধীরে ধীরে সকল কিছু করি বর্ণনা শুনেন ও বন্ধু জনা ছিল একজন পরমান্য মান জমি জমার নাইরে অভাব ছিল দানবান সম্মান আসমানের সমান ও বন্ধু হে তাহার ঘরে এক ছেলে এক মেয়ে দিয়েছে আল্লাহ মেয়ের নামটি মালা আক্তার শুনেন সমাচার সারাদিন ঘুরিয়া বেড়ায় ও বন্ধু হে গায়ের রং সে কাঁচা হলুদ নীল আকাশের তারা চেহারা একবার দেখলে মন হয় পাগল পারা মনটা হয় দিশে হারা ও বন্ধু হে কথা বলে মিষ্টি সুরে আলতা রাঙা পায় রূপ যৌবনে বইছে যেন প্রেম যমুনার নাও হায় রে দেখেন রূপের বাও আটিয়া বেড়ায় এমন সময় মালা আক্তার স্কুলেতে যায় মিলন দেখিল তাহায় ও বন্ধু হে মিলন বলে কি দেখিলাম এই গ্রামে আসিয়া নীলপুরিয়া ফেলমাইরা যায় ওই রূপ দেখিয়া তুফান গেল উঠিয়া ও বন্ধু হে অন্তর আমার যায় পাটিয়া এমনে কথা বলি করিয়া যায় চলিয়া মানুষ না পড়ি রূপের ভাও দেখা মরি ও বন্ধু হে ভাবতে ভাবতে মিলন মিয়া আরে চইলা যায় দেখিলাম চর বই খালি করে হায় রে হায় কালকে আসিব আবার মিলন ডাক মারিল মায়
তোমার মতো ছেলে থাকতে কষ্টের সীমা নাই, আজকে পাত কপালে নাই। ও মিলন গো ঘুরা কালে তোমার বাবা কমলা দিয়া খায়, এসব কিছু দেখা তোমার লজ্জা করে না, আজ মানুষ হইলা না। বৈশা খাইবা আর কত, কাল সকালে কাজে যাইবা লক্ষ্মী ছেলের মতো, মিলন চুপ করে রইল। ও বন্ধু হে মায়ে বলল মিলন মিয়া এবার ঘরে যাও, সন্ধ্যা হলো ভাত খাইয়া ঘরেতে ঘুমাও, জলদি ঘরে চইলা যাও। ও বন্ধু হে মিলন মিয়া ভাত খাইয়া বসে চুকিতে, আল্লাহর নাম লইয়া মিলন শুইয়া পরে ঘুমে, হাইরে দেখে স্বপনে। ও বন্ধু হে মিলন দেখে মধুর স্বপন ঘুমেতে তাকিয়া, মালা আকার আইসে কাছে বধু সাজিয়া কথা বলে বসিয়া। দেখা স্বপন সকাল বেলায় মায়ে ডাকে মিলনকে, তোর ঘুম ভাঙে না কেমনে পারস মরার ঘুম। ও বন্ধু হে ঘুম থেকে উঠিয়া মিলন গেল চর বই খালি, এমন সময় মালা আসে বই খাতা দরি, মিলন উঠিল নাচি। ও বন্ধু হে মালা যায় রে স্কুলেতে পিছন ফিরে যায়, এমন সময় মিলন মিয়া সামনে দাঁড়ায় তাকায় প্রেমের ভঙ্গিমায়। ও বন্ধু হে মিলন মিয়া কাছে গিয়া কথা বলতে চায়, বলতে গিয়া কি বলিবে সবই ভুলে যায়, কিছুই মনে পড়ে না। এই যুবকটা অন্তরেতে বিন্দাইল প্রেমের কাঁটা, মরলাম এক পলক দেখা। ও বন্ধু হে পরের দিন আবার মিল ওই রাস্তায় আসিয়া, মালাকে দেখিবে বলে থাকে দাঁড়াইয়া, মিলন দেখে চাহিয়া। ও বন্ধু হে চেয়ে দেখে মনের মা
মানুষ আসিতেছে ভাই, কি বলিবে কাছে গিয়া সেই কথা জোগায়, বলার সাহস নাহি পায়। সাহস করে মিলন মিয়া সামনে গিয়া দাঁড়ায়, বুকটা তাহার বুক বুক করে কাঁপিতেছে ভাই, মালা মুসকি হাসি দেয়। সুন্দরী অলগো আমায়, মালা বলে কথা বলার সাহস নাই যাহার, আবার প্রেম করিতে চায়। ও কন্যা গো তুমি স্কুলে পড়ো তুমি, তোমার নামটা কি? তোমার লাইগা মনটা আমার হইছে উদাসী, মালা দেয় মুসকি হাসি। ও বন্ধু হে আর নয়ন যে মালা বাড়ি চইলা যায়, ক্ষণে ক্ষণে মিলনের কথা মনে পড়ে তার, মালা উদাসী হইল। ও বন্ধু হে মন কেড়েছে প্রাণ কেড়েছে ভুলিতে না পায়, প্রেমের জ্বালা বিষম জ্বালা গড়ে থাকা দায়, আমি মরি হায় রে হায়। বাড়ি যায় বাবা এসে গালে একটা চটকা না লাগায়, সারাদিন আসিলে কোথায়? ও বন্ধু হে বাবার হাতের চর খাইয়া ঘরে ঘরে চইলা যায়, চোখের সামনে মালার ছবি ভেসে উঠে তার, প্রেমের আগুন চমৎকার। ও বন্ধু হে তিন দিন হইল মিলন মিয়া এই গ্রামে আসে না, মালার বুকটা যায় ফাটিয়া মিলনের লাগিয়া, মনটা হইল তলা। ও বন্ধু হে মিলনের কথা ভাবতে ভাবতে মালা স্কুলে যায়, এমন সময় মিলন মিয়া সামনে দাঁড়ায়, মালা একটু লজ্জা পায়। মিলনের মুখের ওদিকে লাজুক লাজুক ভাবে মালা যায় একটু সরে, মিলন যায় আরো কাছে। ও কন্যা গো কোথায় তোমার বাড়ি, কন্যা কি গো নাম ঠিকানা, আমার বুকের ভেতর তুমি করছো আনা গনা, তুমি মন কি বোঝনা। ও নাগর গো নামটি আমার মালা একটার, শুনো মন দিয়া
বাবার নামটি শুকুর মাতবর ভাই জানটু কুমিয়া পড়ি হাই স্কুলে গিয়া ও কন্যা গো তোমায় আমি ভালোবাসি তুমি শুনে যাও দয়া করে তুমি আমায় আপন করে নাও তোমার অন্তরে ঠাই দাও ও নাগর গো মালা বলে চরবই খালি আইসনি সেই রাতে অনেক কথা বুকে জমা আয় বাগানে ডাইক গানের সুরে ও বন্ধু হে কথা বলে দুইজন তারা যার যার বাড়ি যায় প্রেমের কাটা বিধলো হায়রে মালার অন্তরায় মায়ের ডাকে কাছে আয় দেখো তোমার নীলা আপা আইসে খাও তো বোন আইসে শুনে দৌড় দিয়া যায় ঘরে তাকে দৌড় জড়িয়ে ও বন্ধু হে দিন কাটিল গল্প করে রাতে খাইল পান নিশি রাতে ভেসে এলো মধুর প্রেমের গান মালার মনে লাগে টান ও বন্ধু হে বাগানেতে গান গায় মিল মালা চটপট করে মানবীর মতো বোনকে বলে প্রেম কুমার আইসে আপ চলো বাগানে ও বন্ধু হে মালার গায়ে হাত দেয় মিলন গায়ে উঠে তুফান মিলন মিয়া কেমনে মারলা পিরি তেরি বান তুমি আমার জানের জান তোমারে জানাই চাচুরুষকে সাক্ষী রেখে মন দিলাম তোমায় রেখো অন্তরে আমায় ও বন্ধু হে মিলন বলে কথা দিলাম হাত রেখে মাথায় শত বাধা আসলেও আমি বলব না তোমায় মরব একসাথ দুজনায় ও বন্ধু হে এই বাবেতে প্রেম পিরিতি অনেক দিন চলে খাও তো বোন সকল সময় পাহাড়ায় থাকে একদিন দুর্গতি ঘটে ও বন্ধু হে বিকাল বেলা বাফো আর ভাই যাচ্ছে বাজারে চে দেখি মালা আক্তার আসে দাঁড়িয়ে সাথে খাও তো বোন আসে চইলা গেল কিছুই বলল না পিছন
সন্ধিয়া বাফবাই গেল খেয়াল করলো না রইছে পথ পানে চাইয়া ও বন্ধু হে একটু পরে মিলন দুলু আসিলো চলে দুলু বলে ওই যে মালা আছে দাঁড়িয়ে আমি যাই একটু দূরে ও বন্ধু হে মালা বলে এত দেরি করলে কেন তুমি তোমার শুনে আজকে কথা বলবো না আমি নীলা দূরে যায় চলে ও বন্ধু হে মিলন বলে এত দূর থেকে আসিলাম রাগ করিয়া থাকো যদি তবে যাই চলে মিলন রওনা দেয় ঘুরে সামনে গিয়া টেনে ধরে হাত কানে দড়ি নাকে দড়ি আমায় কর মাফ কত রাগ ওরে বাফ রে বাফ ও বন্ধু হে রাগ বাঙিল মিলন মিয়া এসে কথা বলে এমন সময় মালার বাপাই আসিল চলে মালার পাই দেখে ফেলে ও বন্ধু হে লম্প দিয়ে টুকু এসে ধরলো মিলনের চুলে ইচ্ছা মতো মারে গুশি মিলনের গালে মালা টুকুর পায় পরে ও বন্ধু হে লাথি দিয়া মালাকে দিল ফেলাইয়া রাগের চোখে গাছের ডালা আনে বাঙিয়া মিলনকে পিটায় তা দিয়া মাতবর থাপড়া দিয়া মেয়ের হাত ধরে টেনে হিসড়ে আনলো তার বাড়ির ভিতরে মালার গালে চর মারে ও বন্ধু হে এইদিক মিলনকে পিটায় টুকু গাছের ডালা দিয়া মায়ের চোখে মিলন গেছে বেহুশ হইয়া কিছু বলতে পারে না ও বন্ধু হে এইদিক দুলু চিন্তা করে বসে মনে মনে কাছে গিয়া দেখি ওরা কি কথা বলে দুলু আসিল চলে ও বন্ধু হে এসে দেখে প্রাণের বন্ধু মাটিতে পড়ে রয় দৌড়ে এসে মিলনকে দৌড়ে জিগায় টুকুরে আপনি কেন মারলেন তারে টুকু
চমক দিয়া বলে সিএনজি তুলে বন্ধু নিয়া বাড়ি যা চলে নইলে ঠ্যাং দিব ভেঙে মাথায় পানি ডালে তাহার বাপ মায়ুষ্কিরিয়া মিলন শুধু মালার নাম লয় মুখে মায়ে জিগায় দুলোকে করা বাপে শাসনে রাখে মালার বাপ বাহিরে গেল ও বন্ধু হে দিনের আলো বিদায় নিয়া নামিল আধার মিলনের ছবি মালার চোখে বাসে যে বারবার হায় রে কান্দে মালার প্রাণ জড়িয়া পরে অন্তরেতে লাগলো দাগ সইতে না পারে কান্দে চোখের জলে ও বন্ধু হে মায়ে আসে খাবার নিয়া খাবার নাহি খায় মাজননি কতই বুঝায় বুঝত মানে না বুকে প্রেমের যন্ত্রণা রাতনি শিকালে দেখা করতে আসে মিলন চাদর গায়ে দিয়ে ডাকে জানালা দিয়ে ও বন্ধু হে মালা তখন জানলা খুলে দেখিলো চেয়ে মনের মানুষ আসিয়াছে দেখা করিতে মালা বাহিরে আসে ও বন্ধু হে কাছে গিয়া দেখে মালা মিলনকে চেয়ে মাথা থেকে রক্ত পরে মিলনের গালে দে মালা দরে কান্দে ও বন্ধু হে আমার জন্য এই অবস্থা হয়েছে তোমার ওড়না দিয়া মিলনের মাথা বান্ধিল এবার দুইজন কান্দে জর জর সময় টুকু নিয়া বাহিরে এলো যে দেখে মালার ঘরে দেখা যায় আলো টুকু মালার ঘরে গেল ও বন্ধু হে ঘরে যায়া দেখে টুকু মালা ঘরে নাই রাগে টুকুর গায়ের রক্ত গরম হইয়া যায় মালা গেল সে কোথায় ও বন্ধু হে লাঠি নিয়া টুকু নিয়া ঘরের পিছে যায় যে দেখে বাগান
নেতে মানুষ দেখা যায় মালার মতোই মনে হয়। বাগানের দিকে পায়ের শব্দ শুনে মিলন তালায় দৌড় দিয়ে টুকু অফিসে দৌড় মারে। চটপট করে কি করি এখন, আল্লাহর কাছে মুনাজাতে হাত উঠায় তখন আল্লাহ তুমি মেহেরবান। ও আল্লাহ গো দয়া কর দয়া আল্লাহ ও গো দয়াময়, তুমি বিনে এই অবাগের কোন গতি নাই মিলনের ক্ষতি জানায়। ও বন্ধু হে টুকু মিয়া খুঁজিয়া আর পাইল না মিলনকে, না পাইয়া খালি হাতে আসে বাগানে ধরে বুইনেরি হাতে। ও বন্ধু হে বাড়িতে এনে মারধর করে রাগেতে দমকায়, এত রাতে কে এসেছে বল মালা আমায় মায়ে ধরে স্বামীর পায়। ছোট মানুষ দেও গো মাফ করে, বুকটা আমার যায় ফাটিয়া সহে না অন্তরে স্বামী ঘর ধাক্কা মারে। ও আম্মা গো মিলন সারা বাঁচবো না মা কথা দিছি তারে, আমার বুকের ভেতর আমি রেখেছি তারে কেমনে ভুলিব তারে। ও বন্ধু হে কেন্দে কেন্দে মালয়তি নিশীত পোহায়, প্রেম করিয়া মালার দেহ হয়েছে আঙ্গার প্রেম কি মনে জাগবে যার। ও বন্ধু হে তিন দিন পরে মালার বিয়া ঠিক করে মাদবর, আরব দেশে থাকে বলা টাকার মহাজন দাওয়াত করিল সজন। আসবে বলা বিশ তারিখে বিয়া, এই খবরটা খালতো বইনি দিল পোসাইয়া মিলন কান্দে বসিয়া। ও বন্ধু হে দেখতে দেখতে দিন পড়িয়ে বিশ তারিখ আসিল, খাচার পাখি এই তো বুঝি কুড়াল মারিল মিলন ছুটে আসিল। ও বন্ধু হে মিলনের সাথে হাইরে দুলু ও আসিল, দুলু যাইয়া খালতো বন
বোনকে ডেকে আনিল, খবর তার কাছে দিল। ও বন্ধু হে, এদিকে তে বিয়ের সাধু শুরু হইয়া যায়, মিলনের ছবি মালা বানু গাতা অন্তরায়, মালা মাকে ডেকে কয়। খবর দিয়ে দিও, মিলন সারা আমার স্বামী হবে না কেহ, আমায় মাফ করে দিও। ও বন্ধু হে, মায়ে তখন কান্দে হায়রে গণ গণ করিয়া, ওকে টানিয়া বলে ওই সব কইও না, আমি সইতে পারি না। ও বন্ধু হে, খাও তো বোন কয় নিল নাইছে বাগান বাড়ির পিছে, তোমার শনি করবে দেখা আছে দাঁড়িয়ে, মালা বলে তখনে। ও বন্ধু হে, ধীরে ধীরে সন্ধ্যা হল, কি হইল ঘটনা, অন্ধকারে মালা আকার গেল চলিয়া বাড়ির পিছন দিক দিয়া। সরাসরি গেল মালা মিলনের কাছে, যাইয়া বলে চলো দুইজন যাই গো পালায়ে, লোকজন দেখার আগে। ও বন্ধু হে, এই সময়ে একটি লোক দেখিল তাদেরকে, তাড়াতাড়ি খবর দিল মাদবরের কাছে, আমি দেখলাম নিঃসুখে। ও বন্ধু হে, লম্প দিয়া উঠে মাদবর সারিয়া হুঙ্কার, এক পলকে লাটিয়াল গুরু আসিল এবার সারা গ্রাম গাউ কর। ও বন্ধু হে, কোন দিক দিয়া ওরা যেন পালাতে না পারে, মশাল নিয়া টুকু সহ গেল সকলে মিলন মালারি খোঁজে। চটপট করে এই দৃশ্য দেখিয়া, শ্বশুর মাতর ধরে তখন বউয়ের চুলে গিয়া, ঘরে রাখে আটকাইয়া। ও বন্ধু হে, মিলন মিয়া যে দেখে হইছে সর্বনাশ, তাদের খুঁজতে বেরিয়েছে হাজার মশাল, দুইজন কি করবে এবার। ও বন্ধু হে, দৌড় মারিয়া তখন দুইজন হাতে রেখে হাত, দৌড়াই
দৌড়াইতে দৌড়াইতে কত পারি দিল গ্রাম, বন্ধু শুনল সমাচার। রাত্রি দৌড়াইল যাইবে সের দেশ, বিপদে পড়িলে হায় রে রাস্তা হয় না শেষ, দেখ রাত্রি হইল শেষ। বিজয়ের উপর যাই যে দেখে আগে পিস, তুই দিগে গেলাও পালানোর কোনো উপায় নাই। ও বন্ধু হে মালা বলে কথা দিছি আমি তোমাকে, বাজব দুজন একই সাথে মরব একসাথে, প্রেমের দুশ্মন পাফবাই। ও বন্ধু হে কান্দে দুইজন একই সাথে গলা জড়াই ধরে, থাকবো না আর এই জগতে ঠিক করে মনে মরব দুইজন একসাথে। ও বন্ধু হে বলিয়া মিলন মাল নদী দিল দাঁত, একই সাথে মরল দুইজন হইল ইতিহাস, নদীতে ছিল একটি বাস। সুনের উপর ঝুঁসে দুইজন টুকু দেখে আসিয়া, এ তুই কি করলি মালা। ও বন্ধু হে নিদ্রা মানে না মুদ্রা গান, কুদায় লবণ ভাত, প্রেম মানে না ধনি গরি কোন জাত বেজাত, আমি শিল্পী রাকিব খান। মায়ে আসে ছুটে খবর শুনিয়া, কান্দে পাশে বসিয়া। ও বন্ধু হে মিলনের বাপ মায়ে এলো খবর শুনিয়া, বুকেতে হাত দিয়া কান্দে মিলনের মা, হে তুই কি করলি বাবা। শুনেন সর্বজন খুশি আমার গুরুজন। ও বন্ধু হে আমি শিল্পী রাকিব খান, রাম বিগুলি থানা আমার হয় রে মতলব, চাঁদপুর জেলায় বাড়ি গাইলাম করুণে জারে। আমার জন্য করবেন দোয়া দুটি হাত তুলি, ইতি